নমস্কার বন্ধুরা, রেশমি পোরের টিপস অ্যান্ড ট্রিক্সের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কাজের দুটো টিপস। এই শীতকালে আমাদের সকলেরই সর্দি কাশি প্রায় লেগেই থাকে, আর সবসময় আমাদের ওষুধ খেতেও ভালো লাগে না। ওষুধ না খেয়েও আমরা কিন্তু ঘরোয়া উপায়ে এই ঠান্ডা লাগা থেকে অনেকটা উপশম পেতে পারি। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক, যেটি আমি দেখাবো। আর এটা যেহেতু আয়ুর্বেদিক, তাই এটি শরীরের কোনো ক্ষতি করে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই টিপসগুলো বানাচ্ছি বা তৈরি করছি। টিপ নাম্বার 1-এর জন্য আমাদের যা যা লাগবে সেগুলো দেখে নেওয়া যাক। তুলসী পাতা নিয়ে নিয়েছি আমি এখানে কয়েকটা, লবঙ্গ 5টা, তেজপাতা 1টা, এলাচ নিয়েছি 3টে, এগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। দারচিনি নিয়েছি 2 টুকরো, আর গোলমরিচ নিয়েছি 5-6টা, আর আদা কিছুটা আমি থেতো করে নিয়েছি এটার সাহায্যে। আর আমাদের যেটা সবথেকে বেশি দরকার সেটা হলো জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। এই 1 কাপ জলটাকে আমি 1/2 কাপ কাড়া বানাবো। চলুন তাহলে এবার বানিয়ে নিই। এখানে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, এই বাটির মধ্যে আমি জলটা ঢেলে নিচ্ছি। এখানে আমি চুলাও গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দেবো। প্রথমে আমি তুলসী পাতাটা দিয়ে দেবো। দেখুন তুলসী পাতাগুলো আমি একটু হাত দিয়ে এইভাবে করে রগড়ে দিয়ে দেবো, যাতে করে স্মেলটা খুব ভালো আসে। এরপর আমি দিয়ে দেবো যে আদাটা আমি থেতো করে রেখেছিলাম, সেই আদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এরপর আমি গোলমরিচগুলো সামান্য ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এরপর আমি দারচিনির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর দেব 5-6টা লবঙ্গ নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। এরকম আমি সব কিছু একসঙ্গে দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। আমার 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি ছাঁকনির সাহায্যে কাপের মধ্যে এটিকে ঢেলে নিচ্ছি। দেখুন এটি কিন্তু দেখতে একদম লিকার চায়ের মতো হয়েছে। এরপর এর মধ্যে আর একটা জিনিস মিশিয়ে নেব, সেটা হচ্ছে মধু। এখানে আমি 1/2 কাপের জন্য 1 চামচ মধু মিশিয়ে নেব। আমি এখানে 1 চামচ মধু নিয়ে নিয়েছি। এবার মধুটাকে আমি মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। আপনারা যদি বেশি পরিমাণে জল নিয়ে থাকেন তাহলে বেশি পরিমাণে মধু দেবেন। এটি দিনে 2 থেকে 3 বার গরম গরম পান করলে সর্দি কাশি থেকে আমরা অনেকটাই আরাম পাবো। এটা শুধু বড়রা না, বাচ্চারাও পান করতে পারে। টিপ নাম্বার 2। টিপ নাম্বার 2 এর জন্য নিয়েছি আমি 1 টুকরো আদা আর গ্রেটার। আমি এই আদাটাকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে আপনারা থেতো করে নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আদার রসটা বের করতে আমার সুবিধা হবে। আমি আদাটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই রসটাকে চিপে বের করে নেব একটা বাটির মধ্যে। আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে একেবারে রসটা বের করব, যাতে করে আদার টুকরো এই রসের মধ্যে না পড়ে। আদার টুকরো মুখে গেলে খেতে ভালো লাগবে না, সেই কারণে আমি ছেঁকে নিচ্ছি। আপনারাও এইভাবে ছেঁকে নিতে পারেন। আমি খুব ভালোভাবে চিপে চিপে আদার রসটা বের করে নিচ্ছি। আদার রস বের করা হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এর মধ্যে কোনো আদার টুকরো পড়েনি, যেহেতু আমি ছেঁকে নিয়েছি সেই কারণে। এবার আমি 2 চামচ পরিমাণ আদার রস একটা পাত্রে ঢেলে নেব, যেই পাত্রে আমি গরম করব। আমি এখানে এই রকম ননস্টিকের একটা পাত্র নিয়ে নিয়েছি।
এরপর এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে আদার রস দিয়ে দেব। আমি এখানে 1 চামচ দিলাম প্রথমে। এরপর আমি আর 1 চামচ দিয়ে দিচ্ছি। আমার এখানে 2 চামচ পরিমাণেই হয়েছে, একদম পারফেক্ট। এরপর আমি যতটুকু পরিমাণ আদার রস নিয়েছি ঠিক ততটুকু পরিমাণে এর মধ্যে মধু মিশিয়ে নেব। আমার এখানে 2 চামচ আদার রস হয়েছে, তাই আমি 2 চামচ পরিমাণে মধু এখানে অ্যাড করে নিচ্ছি। 1 চামচ দিয়ে দিয়েছি, আবার 1 চামচ দিয়ে দেব। এরপর মধুটাকে আমি একটু মিশিয়ে নেব, তারপর চুলাতে বসিয়ে দেব গরম করার জন্য। এখন আমি পাত্রটি চুলায় বসিয়ে দিয়েছি, এটি গরম হতেও শুরু করেছে। দেখুন এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আমার কালারটা চেঞ্জ হতেও শুরু করে দিয়েছে। এটা কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে, তা না হলে এর মধ্যে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু এতে মধু দেওয়া আছে সেহেতু এটিকে নেড়ে যেতে হবে। দেখুন আমার ফুটতে শুরু করে দিয়েছে মিশ্রণটা। এইভাবে আমি নাড়িয়ে যাব। এটি খুব ভালোভাবে ফোটাতে হবে। এটি মোটামুটি 2 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এটিকে ফুটিয়ে ঘন একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। আমি 1 মিনিট হয়ে গেছে আমার ফোটানো। এখন আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আমি আর একটু ঘন করে নেব। আমার এটি মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে এটিকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এইটা হালকা গরম গরম বাচ্চাদের দিতে পারেন। শুধু বাচ্চা নয়, বড়দেরও এটি খুব উপকার দেয়। সর্দি কাশি কফ জমে যাওয়া থেকেও অনেক আরাম পাওয়া যায়। তাহলে আমার এই দুটো টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই দুটো টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।